উত্তপ্ত একটা দুপুরে কোনোদিন আপনি ঘুটঘুটে অন্ধকারের এক্সপিরিয়েন্স করেছেন? ওয়েলকাম টু দ্য জঙ্গল অফ অ্যামাজন রেইন ফরেস্ট। এই জঙ্গল এতটাই বিশাল যে এটা ইউনাইটেড কিংডমের মতো 23টা দেশের সমান। 60 লক্ষ স্কোয়ার কিলোমিটারে বিস্তারিত এই জঙ্গল গ্রিন অ্যানাকোন্ডার মতো অনেক অজানা দৈত্যকার আর ডেঞ্জারাস অ্যানিমেলের বাস। আমাদের নিঃশ্বাস নেওয়ার জন্য যে ফ্রেশ অক্সিজেন দরকার তার প্রায় 20% এই জঙ্গল থেকেই আসে। অ্যামাজন রেইন ফরেস্ট এমনিই বলা হয় না, এখানে বছরে প্রায় 12 ফুট বৃষ্টি হয়, যেটা 200 দিন মুষলধারে বৃষ্টি হওয়ার সময়। কিন্তু জঙ্গল এতটাই ঘন যে বৃষ্টির একটা ফোঁটা মাটিতে পড়তে প্রায় 10 মিনিট সময় লাগে। এমনকি জঙ্গলের বেশিরভাগ জায়গায় সূর্যের আলো পৌঁছয় না। এখানে 16,000 গাছ আর 300-র বেশি এমন জন্তু জানোয়ারের স্পিসিস পাওয়া যায় যেগুলো আপনার ধারণার বাইরে। এখানে কিছু এরকম ক্রিয়েচারও রয়েছে যেগুলোর ব্যাপারে আপনি কোনোদিন শুনেছেন না দেখেছেন। কিছু সায়েন্টিস্টের মতে এই জঙ্গলে এখনো অবন্তি জিনিস রয়েছে যেগুলো এখন পর্যন্ত ডিসকভার করা সম্ভব হয়নি। আনুমানিক কয়েক লক্ষ ছোট আকারের জীব, কীটপতঙ্গ, গাছ, ছত্রাক এবং ছোট জীব জঙ্গলের গভীরে লুকিয়ে রয়েছে, যেগুলোর